নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা মুখরোচক মজাদার একটা রেসিপি করে দেখাবো। তুমি একটু জল গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। 1 চামচ মতো ইস্ট, পরিমাণ মতো লবণ, একটু হলুদ, চামচ গুঁড়ো দুধ, 6-7 চামচ মতো সাদা তেল। এবার একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার দেব ডিম। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 2 কাপ মতো ময়দা। এবার সামান্য একটু এই ময়দার উপর তেল ছড়িয়ে ময়দাটা ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এবার ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। এবার পুরটা বানিয়ে নেব। প্রথমে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল, দিচ্ছি কাঁচা জিরে, দেবো কুচো করে রাখা পেঁয়াজ, আদা, রসুন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা চিকেনটা।